ঘড়ির কাঁটায় তখনও বৃহস্পতিবার সকাল ৮টা হয়নি। তবে দিয়াবাড়ির অস্থায়ী জেটিতে তখন চলছে স্বপ্ন বোনার কাজ। দীর্ঘ প্রতীক্ষার অবসান শেষে দিয়াবাড়ির জেটিতে তখন দেশের প্রথম মেট্রো রেলের কোচ। প্রথম দফায় খুব সতর্কতার সাথে শুরু হয় কার্যক্রম। প্রায় ঘণ্টাখানেক বাদে বিশেষ প্রক্রিয়ায় লিফটিং বারের মাধ্যমে তোলা হয় অস্থায়ী জেটিতে রাখা কার্গোতে। আর এই পুরো প্রক্রিয়া শেষ করা হয় কোচের গায়ে কোনো স্পর্শ ছাড়াই। পরে লরিতে করে যাত্রা শুরু হয় মূল গন্তব্যের দিকে। ডিপো এলাকায় প্রবেশ করতেই ক্ষণিকের জন্য যেন বন্ধ হয়ে যায় সব কাজ। সব শ্রমিক মুহূর্তের বিরতি দিয়ে সাক্ষী হলেন ইতিহাসের। খুব সাবধানে ডিপোর শেডে নিয়ে যাওয়া হয় রাজধানীবাসীর দীর্ঘ প্রতীক্ষার ফসল। ভালো লাগতেছে, কারণ এই সর্বপ্রথম বাংলাদেশে মেট্রো রেল সংযোগ হতে চলছে। যে বগিটা আসছে আমরা রিসিভ করতে পারতেছি, আমাদের তো খুব ভালো লাগতেছে। চালু হবো কিংবা আমাদের দেশে মেট্রো রেলের জন্য এই যে মেট্রো রেল আমরা আসলাম, দেখলাম, কিংবা আমরা রিসিভ করলাম, আমাদের জন্য একটা গুড নিউজ। বাংলাদেশের প্রথম মেট্রো রেলের প্রথম কোচ সফলভাবে ট্রেলারের উপরে আনলোড করেছে। আমাদের যে ইন্সপেকশন বে আছে ওয়ার্কশপের মধ্যে আমরা নিয়ে যাব। সেখানে 19টি ধাপে সমন্বিত পরীক্ষা শেষে ছাড়পত্র মিলবে জাপানের কাওয়াসাকির তৈরি দেশের প্রথম মেট্রো রেলের। 19টা টেস্ট আছে যেটা করতে হবে, আর অন্যান্য যেগুলো আছে ইন্টারনাল সেগুলো আলাদাভাবে আমরা করব। প্রতিটি কোচ ইন্সপেকশন হওয়ার পরে এটি একটি ট্রেন ফরমেশন হবে 6 কোচের। আপনারা জানেন 6টা কোচ নিয়ে একটা মেট্রো ট্রেন সেট হবে। সেই 6টি কোচের আমরা পুরো একটা ফুল ট্রেন ফরমেশন হবে। কারিগরি সমস্ত মতামত পাবো, দেখব, টেস্টে ফিট হবে, তারপর আমরা হয়তো বলতে পারবো যে এই ট্রেনটা চলাচলের উপযোগী হয়েছে। খালাস প্রক্রিয়ায় সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে এই কোচগুলোর সেফটির দিকে। সেক্ষেত্রে খানিকটা কালক্ষেপণ হয়তো হচ্ছে, যদিও কর্তৃপক্ষ বলছে শুক্রবারের মধ্যেই সবগুলো কোচই নিয়ে যাওয়া হবে দিয়াবাড়ির ডিপোতে। মেট্রো রেলের প্রথম কোচ কর্তৃপক্ষের জাপানি ট্রায়াল দেওয়ার কথা থাকলেও তাতে বাদ সাধে করোনা পরিস্থিতি। তাই তৃতীয় পক্ষের মাধ্যমে পরীক্ষা শেষে দেওয়া হয় প্রাথমিক